শুনি সে যোজন ভরি বিস্তারিলা তুণ্ড দ্বিগুণ পঠাই হনু দিশিলা প্রচণ্ড তহস হইল যোজন তুণ্ড সে বিস্তারে 32 যোজন দীর্ঘ রূপ হনু ধরে যেতে যেতে বড় দূর করই নাহি তহু তুই গুণ বপু করই পাবনি শত যোজন বিস্তার কলা যেবে পাটি অতি ক্ষুদ্র রূপ হনু বিহিলা প্রকটে মুখে তার বসে পড়ে আসিলা বাহারি বিনা মাগিলা কামারে শিরনত করি সুরসা কহিলে দেব পঠাইলে মতে বুদ্ধি বলঙ্কর মতর পড়িলে মো সতে তুরে হনুমন্ত মহাবলী বীর রাম কান্ত হিব তোরে আশীর্বাদ দেই চলিলা সুরসা বসে পড়ে যায় ঘরে সিন্ধু মধ্যে ଥିଲା ରହି ଏକ ନିଶାଚର ମାୟା କରି ଯେତେ ପକ୍ଷୀ କରଇ ଆହାର ଗମନରେ ଯେତେ ଜୀବ ଜନ୍ତୁ ଜାତେ ଉଡ଼ି ସିନ୍ଧୁ ଜଳେ ଯାଏ ତାଙ୍କ ଛାୟା ବାଳ ପଡ଼ି ଘରେ ସେ ଛାୟାକୁ ରକ୍ଷ ଦହୁ ପକ୍ଷୀ ଗଣେ ଉଡ଼ିଆ ଉନ ପାରନ୍ତି ରହନ୍ତି ତକ୍ଷଣେ ତହୁ ବାବର ତାଙ୍କୁ ধরি আড়ে যাই মহাসুখে সমস্ত আহার সেই মায়া প্রকটিলা হনুমান ঠারে তাক পট হনুমন্ত বুঝি নেলা করি অসুর কুমারী বীর পবন নন্দন মহানন্দে সিন্ধু পানি হেলা বলবান খুলে যাই দেখে ও পবন মনোহর কুঞ্জরই অমির তেল বিভর ফল ফুলে ভরা তহি বহুত বড় খমৃত সরু দিশন্তি শোভন অগ্রতে দেখিলা শৈল বিশাল সুন্দর নির্ভয়ে নেই চড়িলা বিদ মণিয়ার শঙ্কর বাচ গুরিন্দ্রানন্দে আনন্দ গবারে এথিও মানাহি কিছু কিপরি বড়াই প্রভু প্রতাপ এ কাল যাহাকু ডরই গিরি পরে চড়ে বীর দেখে লঙ্কাপুর কহিব হে দুর্গতহি যেতে মনোহর অতি উচ্চ চারি পাশে সিন্ধু অছি ঘেরি সুবর্ণ গড় সমন নেত্র নিয়ে হরি बोले परमानंद कुमार हरि हरि कनक रखटी पड़ी रे जड़िता